আপনি যদি আমাকে এই মুহূর্তে জিজ্ঞেস করেন আমি আসলে কেন ইউটিউবে ভিডিও বানাই, আমি হয়তো বলবো আমি মানুষের উপকার করতে চাই, মানুষের মধ্যে কেজি দরে জ্ঞান বিতরণ করতে চাই, মানুষকে বিভিন্ন আন্তর্জাতিক ও দেশীয় বিষয় সম্পর্কে সচেতন করতে চাই। কিন্তু তুমি যাবে, আমার মনের মধ্যে হয়তো অন্য কিছু আছে। হয়তো টাকা পয়সার জন্য এরকম করা হইতেছে, হয়তো আমি চাই রাস্তা দিয়ে হাঁটার সময় আমাকে দেখা মাত্রই মানুষ স্লোগান দেওয়া শুরু করবে বা হাততালি দেওয়া শুরু করবে। হয়তো আমি নিজের মনের মধ্যেও জানি না যে আমি আসলে এই জিনিসগুলো চাই, অথবা জানি। আমাদের মনের ভিতরের এইসব জিনিস যা হয়তো দিবালোকের মতন সত্য, কিন্তু আমরা সহজে ওটা স্বীকার করতে চাই না, এই ধরনের জিনিসের একটা স্পেসিফিক নাম আছে। এটাকে বলে এলিফ্যান্ট ইন দ্য ব্রেইন। এই ফ্রেজটা আসছে ইংরেজি অন্য একটা ফ্রেজ থেকে যেটাকে বলে এলিফ্যান্ট ইন দ্য রুম। আপনার রুমের মধ্যে হয়তো এত বড় একটা হাতি আছে, বাট আপনি সেটাকে দেখেও না দেখার ভান করতেছেন। মানুষ কেন আসলে এরকম করে? কেন সব সময় সেই জিনিসটাই বলে যেটা সোসাইটিতে হয়তো বেশি একসেপ্টেবল? কেন অ্যাকচুয়াল সত্য উদ্দেশ্যটা মানুষ সবসময় প্রকাশ করে না? এই পুরো ব্যাপারটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক। 1960 সাল থেকে 70-এর দিকে দুইজন নিউরো সায়েন্টিস্ট ছিল, ওদের থেকেই হচ্ছে গল্পটা শুরু। একজনের নাম হইতেছে মাইকেল গ্যাজানিগা। এই লোকরে বলা হয় কগনিটিভ নিউরোসায়েন্সের গ্র্যান্ডফাদার, ফাদারও না, গ্র্যান্ডফাদার। তো উনার পিএইচডি থিসিসের যে অ্যাডভাইজার ছিল, যাকে ডক্টরাল অ্যাডভাইজার বলে, ওই লোকের নাম রজার স্পেরি। রজার স্পেরি কিন্তু 1981-তে নোবেল প্রাইজ পাইছেন ফিজিওলজি অ্যান্ড মেডিসিনে। দেখেন, দুইজনই ছাত্র শিক্ষক, দুইজনই কিন্তু বস লেভেলের মানুষ। যেহেতু ওরা নিউরো সায়েন্টিস্ট ছিলেন, ওনারা মিলে হইতেছে একটা এক্সপেরিমেন্ট করছেন। এক্সপেরিমেন্টটা নর্মাল একদম, যে কয়েকজন মানুষকে বসাইছেন, তাদেরকে কয়েকটা ছবি দেখাইছেন এন্ড তাদেরকে কিছু কোশ্চেন করছেন। এক্সপেরিমেন্টটা নর্মাল হইলেও যে মানুষগুলাকে তারা এই কোশ্চেন গুলা করতো, সেই মানুষ নরমাল ছিল না। কিভাবে? দেখেন, আমাদের মাথার মধ্যে কিন্তু আমাদের ব্রেইনের দুইটা পার্ট আছে, একটা রাইট হেমিস্ফিয়ার, একটা লেফট হেমিস্ফিয়ার। আর এই দুইটা হেমিস্ফিয়ারের মধ্যে একটা কানেকশন থাকে কিন্তু, অর্থাৎ দুইজন কিন্তু আলাদা না। রাইট হেমিস্ফিয়ার যা চিন্তা করতেছে লেফট হেমিস্ফিয়ার সেটা জানে, আবার লেফট যেটা করতেছে রাইট সেটা জানে। তবে এই যে রোগীগুলাকে নিয়ে ওরা এক্সপেরিমেন্টটা করতেছিল, ওদের ক্ষেত্রে কেসটা ভিন্ন ছিল। এই রোগীদের রাইট হেমিস্ফিয়ার আর লেফট হেমিস্ফিয়ার অর্থাৎ ব্রেইনের দুইটা পার্টের মধ্যে কোনো কানেকশন ছিল না। এই যে কানেকশন না থাকার ব্যাপারটা, এটাকে বলা হয় কর্পাস ক্যালাসোটমি। আর যেহেতু ওদের ব্রেইন দুইটা আলাদা অর্থাৎ স্প্লিট করা, এই পেশেন্টদেরকে বলা হয় স্প্লিট ব্রেইন পেশেন্ট। তো ওনারা যেটা করছে, ওনারা সাপোজ একজন রোগীকে বাম কানে বলছে যে ভাই একটু দাঁড়ান, দাঁড়ায় হচ্ছে দরজাটা খুলেন, বলছে, খুব সিম্পল একটা কথা। এখন বাম কানে কেন বললো? আমাদের জেনারেলি রাইট হেমিস্ফিয়ার যেটা আছে অর্থাৎ ব্রেইনের রাইট পার্ট যেটা আছে, এটা আমাদের বডির লেফট জিনিসগুলোকে কন্ট্রোল করে। অর্থাৎ আমি যদি বলি আমার এই বাম হাতটা আমি নাড়াইতেছি, এটা কন্ট্রোল করতেছে আমাদের রাইট সাইড। আবার যদি বলি ডান হাতটা আমি নাড়াইতেছি, এটা কন্ট্রোল করতেছে লেফট সাইড। অর্থাৎ আপনি যদি বাম কানে কিছু একটা বলেন, সেটা শুনবে ব্রেইনের রাইট সাইড অর্থাৎ রাইট হেমিস্ফিয়ার। তো বাম কানে বলছে দরজা খুলেন ভাই, উঠেন আর দরজা খুলেন, তো সেটা শুনছে কিন্তু রাইট পার্ট। লেফট পার্ট কিন্তু কিচ্ছু জানে না এখন পর্যন্ত। কারণ কি? ওরা স্প্লিট ব্রেইন পেশেন্ট, ওদের কর্পাস ক্যালাসোটমি হইছে, মাথার দুইটা হেমিস্ফিয়ারের মধ্যে কোনো কানেকশন নাই। তো ওরা যায় দরজাটা খুলছে। এরপরে আশ্চর্যজনক জিনিসটা হইছে যে ওই রোগীকে এই আমাদের দুজন নিউরো সায়েন্টিস্ট জিজ্ঞেস করছে যে ভাই আপনি যে দরজাটা খুলছেন, কেন দরজাটা খুলছেন? এইখানেই সমস্যাটা দেখা দিচ্ছে। সে আসলে কেন দরজাটা খুলছে এই উত্তরটা দেওয়ার জন্য কাজ করে তার লেফট পার্টের ব্রেইন। অর্থাৎ কেন সে একটা কাজ করছে, তো লেফট পার্টের ব্রেইন তো জানে না যে তাকে হইতেছে নিউরো সায়েন্টিস্ট কিছু একটা বলছে এবং এই কারণে সে দরজাটা খুলছে। এমনিতে আমাদেরকে জিজ্ঞেস করলে কি বলতাম আমরা? যে ভাই আপনি আমারে বলছেন এই কারণে আমি দরজাটা খুলছি। বাট রাইট হেমিস্ফিয়ার জানে, লেফট হেমিস্ফিয়ার কিন্তু কিছু জানে না। তো যেহেতু লেফট হেমিস্ফিয়ার জানেই না, ওই বেটায় কি বলবে যে ভাই আমি কিছু জানি না, আই ডোন্ট নো। কিন্তু ওই রোগীরা এই অ্যান্সারটা দেয় নাই। ওরা বলছে আমি আসলে একটা কোক নিতে যাইতেছিলাম এবং এই কারণে আমি দরজাটা খুলছি। গন্ডগোলটা খেয়াল করেন, ওরা কিন্তু কোক নেওয়ার জন্য দরজা খুলতে যায় নাই, কিন্তু ও একটা মিথ্যা রিজন বানাই নিছে এই যে ও দরজা খুলতে আসছে এই জিনিসটাকে রেশনালাইজ করার জন্য, যে না আমি পাগল না, আমি ঠিক আছে এখন পর্যন্ত, আমি হয়তো কোক নেওয়ার জন্য দরজাটা খুলতে গেছিলাম। মানুষের ব্রেইন এইভাবে যখন কোনো লজিক পায় না, তখন নিজের থেকে লজিক ক্রিয়েট করা শুরু করে, জিনিসটাকে রেশনালাইজ করা শুরু করে। এই ব্যাপারটাকে নিউরোসায়েন্সের ল্যাঙ্গুয়েজে বলে কনফ্যাবুলেশন। এন্ড এই জিনিসটা আবিষ্কার করার জন্যই অ্যাকচুয়ালি রজার স্পেরিকে কিন্তু 1981-এ তার এই ধরনের কাজের জন্য তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল এবং কাজটা খুবই ইন্টারেস্টিং। আর এই যে কনফ্যাবুলেশনের ব্যাপারটা, নিজের থেকে হচ্ছে বানায় জিনিস বলা, কোন একটা কাজের পিছনে একটা মিথ্যা রিজন দাঁড় করানো, এই ব্যাপারটা শুধুমাত্র এই স্প্লিট ব্রেইন পেশেন্টরাই যে শুধুমাত্র করে এমন না, এইটা নর্মাল আমাদের মতন স্বাভাবিক মানুষরাও করে। যেমন যদি কাউকে জিজ্ঞেস করা হয় আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে কেন ব্রেকআপ করছেন, আপনি এই প্রেসিডেন্টকে কেন ভোট দিচ্ছেন, এই কোশ্চেনগুলো বইয়ের মধ্যে করা আছে, আমি নিজে বানাইতেছি না। এইটার অ্যান্সার যখন তারা গোছাইতে যায়, ওরা এমন একটা অ্যান্সার বের করার চেষ্টা করে যেটা হয়তো সোসাইটিতে অনেক বেশি একসেপ্টেবল। এইখানেই একটা ডিসকাশন আছে সেলফিশ মোটিভের। বাবা তুমি যে ডাক্তার হইছো, তুমি কেন ডাক্তার হইছো? আঙ্কেল ডাক্তারি করলে অনেক টাকা পয়সা পাওয়া যায়।
ডাক্তারি করে আমি মানুষের সেবা করতে চাই। ওরে বাবুরে, কত ভালো ছেলেটা আমার। এইভাবে আপনি যদি অ্যাকচুয়াল রিজনটা বলে দেন, সেটা কিন্তু সোসাইটি একসেপ্ট করবে না। এরকম করে আমরা যে মিথ্যামিথ্যি খেলা খেলি, এটা ইকোনমিক্স এর ক্ষেত্রেও খাটে। ইকোনমিক্সে এক ধরনের প্রোডাক্ট আছে যেগুলোকে বলা হচ্ছে ভেবলেন গুডস। ভেবলেন গুডস মানে হইতেছে, আমরা সাধারণত কি জানি, যখন কোনো একটা প্রোডাক্টের দাম কম থাকে তখন তার ডিমান্ড অনেক বেশি থাকে, অর্থাৎ দুইটা সম্পর্ক ব্যস্তানুপাতিক, একটা কম হইলে অন্যটা বেশি হবে। কিন্তু ভেবলেন গুডস গুলা অন্যরকম, ওদের দাম যত বেশি হয় ওদের ডিমান্ডও তত বেশি হয়। যেমন মনে করেন আপনি একটা মার্সিডিজ গাড়ির কথা চিন্তা করেন, এই জিনিসটা একটা মার্সিডিজ গাড়ি যা করতে পারে একটা টাটা ন্যানো কিন্তু তাই করতে পারে। আপনার কমিউনিকেশনের জন্য জাস্ট ইউজ করতেছেন, বাট মার্সিডিজ কিন্তু শুধুমাত্র আপনি কমিউনিকেশনের উদ্দেশ্যে কিনেন না, আপনি এটা আপনার সোশ্যাল স্ট্যাটাসটা যাতে অন্য মানুষটা জানতে পারে এটা দেখানোর জন্য আপনি মার্সিডিজটা কিনছেন। এই ধরনের কনজাম্পশনকে বলা হয় কনসপিকিউয়াস কনজাম্পশন। এই জিনিসটা থার্স্টিন ভেবলেন তার সম্ভবত 1899 সালের একটা বই দ্য থিওরি অফ লেজার ক্লাসের এই কনসপিকিউয়াস কনজাম্পশনের ব্যাপারটা বলছেন। অর্থাৎ আমি জাস্ট মানুষকে দেখানোর জন্য কোনো কিছু একটা কিনতেছি, এই যে এমন গাড়ি কিনা কিংবা শ্যাম্পেইনের মতন জিনিসগুলা খাওয়া, এই সব কিছু হইতেছে একটা ভেবলেন গুড। অর্থাৎ এইটার পিছনে অ্যাকচুয়ালি আমার অন্য কোনো একটা রিজন আছে, বাট আমি এটা অ্যাকনলেজ হয়তো করি না। আমি সোসাইটিতে যেটা অ্যাকসেপ্টেবল অ্যান্সার সেটাই দেওয়ার চেষ্টা করি। তেমনি ভাবে আরেকটা এক্সাম্পল এখানে আছে যে মানুষ আসলে এত মেডিসিন কেন অ্যাকসেপ্ট করে। দেখেন মেডিকেল সায়েন্সও কিন্তু বারবারে বলতেছে আপনি যদি আপনার লাইফস্টাইলের মধ্যে চেঞ্জ আনেন, আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, ভালো খাওয়া দাওয়া করেন, স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া করেন, আপনার বডি ভালো থাকবে। বাট মানুষ কিন্তু ওই দিকে যায় না। মানুষ চায় যখন আমার রোগটা হইছে দেন আমাকে হাসপাতালে ভর্তি হইতে হবে, ইনজেকশন নিতে হবে, দেন আমাকে মেডিসিন নিতে হবে, তাইলেই আমি নিজে কমফোর্টেবল ফিল করি। যেটা টোটালি মেডিকেল সায়েন্সের ঠিক উল্টা দিকের একটা লাইফস্টাইল আমরা ডিল করতেছি। বাট এটাই সত্য, এটাই সত্য, এটাই সায়েন্স, এটাই সায়েন্স। এই জিনিসটা শুধুমাত্র যে মানুষের মধ্যেই দেখা যায় ব্যাপারটা এরকম না, এইটা পশু পাখির মধ্যেও অনেক বেশি পরিমাণে বিদ্যমান। বেবুন নামে একটা প্রজাতি আছে, অনেকটা বানরের মতন একটা প্রজাতি হচ্ছে গেলাডা বেবুন। ওদের উপর একটা রিসার্চ হয়েছে। তো জেনারেলি আপনি দেখবেন যে একটা বেবুন আর একটা বেবুনের পিঠ চুলকাইতেছে, এটাকে গ্রুমিং বলে। তো পিঠ চুলকাইতেছে ভালো কথা, এখন পিঠ চুলকানোর জন্য তো সারাদিন বসে থাকবে না। একটা বানরের হচ্ছে পিঠ চুলকে তার কতক্ষণ টাইম লাগতে পারে, বাট ওরা রিসার্চ করে দেখছে দিনের আলো যতক্ষণ থাকে তার প্রায় 70% টাইম এই গেলাডা বেবুনরা একজন আরেকজনের পিঠ চুলকাইতে ইউজ করে। তো কোশ্চেন হইতেছে কেন ইউজ করে? জেনারেলি এত টাইম লাগার কথা না, মাত্র 1% টাইমই হইতেছে খুব ভালো মতন পিঠ চুলকায় টুলকা একদম পরিষ্কার করে ফেলা যায়। ওরা যেটা দেখছে এখানে আসলে একটা পলিটিক্যাল রিজন কাজ করে, যে ওরা আসলে যে গ্রুমিং করতেছে, পিঠটা চুলকাই দিতেছে, এর মাধ্যমে ওরা আসলে একটা সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করে, যেটা ওদের সোসাইটির মধ্যে যে যত ভালো গ্রুমিং করাই দিতে পারবে এবং যার নেটওয়ার্কটা যত বেশি শক্তিশালী সে লিডারশিপে তত বেশি আগায় থাকবে। মানে এই জিনিসগুলো কিন্তু শুধুমাত্র মানুষের মধ্যেই থাকে না, বেবুনদের মধ্যেও আছে। ইসরায়েলের তেল আবিব ইউনিভার্সিটির একজন অর্নিথোলজিস্ট, মানে যে পাখি নিয়ে কাজ করে, নাম হচ্ছে এনায়েত জাহাভি, উনি একটা ছোট পাখি নিয়ে গবেষণা করছেন, নাম হচ্ছে অ্যারাবিয়ান ব্যাবলার। উনি যেটা দেখছেন, আমরা যখন অন্য কোনো একজন মানুষের উপকার করি এই জিনিসটাকে বলা হচ্ছে অ্যালট্রুইজম, অর্থাৎ আমি নিজের স্বার্থ না দেখে হচ্ছে অন্য একজনের উপকার করে দিতেছে। অ্যারাবিয়ান ব্যাবলারদের মধ্যে একটা স্পেশাল ট্রেড দেখা যায়, এটার নাম হইতেছে কম্পিটিটিভ অ্যালট্রুইজম, অর্থাৎ আমি মানুষের উপকার করবো ভাই, বাট এখানে আমার নিজেরও কোনো একটা স্বার্থ আছে। দেখা গেছে অ্যারাবিয়ান ব্যাবলাররা, ধরেন যেই ব্যাবলাররা হচ্ছে যে লিডার টাইপের পাখি যারা আছে, ওদের মধ্যে তো একটা কম্পিটিশন থাকে। তো এখন কম্পিটিশনটার মধ্যে কে জিতবে কে জিতবে না এটা ডিসাইড করে কিভাবে? তো এই ব্যাবলাররা ওদের যে ছোট যে পাখিগুলো আছে ওদেরকে খাওয়ায়। নর্মালি আপনি দেখলে বলবেন ওরা এইভাবে খাওয়াইতেছে যে বাবু খাও, খাইছো, খাও খাও খাও, এভাবে করে খাওয়াইতেছে। বাট রিসার্চার এনায়েত জাহাভি যেটা দেখছেন, আসলে এরকম আস্তে ধীরে কেউ খাওয়ায় না। জিনিসটা খাবি না কেন, খাবি না এটা কেন করে? যেই লিডার যত বেশি পাখিকে যত বেশি পরিমাণে খাওয়াইতে পারবে তার সিগনিফিকেন্সটা ওই অ্যারাবিয়ান ব্যাবলারের সোসাইটির মধ্যে অনেক বেশি পরিমাণে বাড়বে। এই কারণে সে অ্যালট্রুইজম দেখাইতেছে, বলতেছে যে আমি ওই পাখিরে খাওয়াইতেছি, আমি অনেক ভালো একটা কাজ করতেছি, অন্যের অনেক উপকার করতেছি। অ্যালট্রুইজমটা হচ্ছে কম্পিটিটিভ, অর্থাৎ আমি অন্যের চেয়ে কম্পিটিশনে আগানোর জন্য এই অ্যালট্রুইজমটা দেখাইতেছি, যে কারণে এটাকে বলে কম্পিটিটিভ অ্যালট্রুইজম। এখন এই কম্পিটিটিভনেসটার কিন্তু কিছু সুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে আমরা আমাদের সোসাইটি, আমাদের হিউম্যান স্পিসিসে আমাদের ব্রেইন যে এত বড় হয়েছে, এইটার পিছনে এই কম্পিটিটিভ মনোভাবটাকে অনেক বেশি পরিমাণে রেসপন্সিবল ধরা হয়। এই যে আমরা একজন আরেকজনকে ডিচ করি আমাদের নিজেদের স্বার্থের জন্য, এর মাধ্যমে আমাদের ব্রেইনটা আসলে এত বড় হয়েছে, আমরা সোসাইটির মধ্যে সার্ভাইভ করতে শিখছি। এই হাইপোথিসিসটাকে বলে সোশ্যাল ব্রেইন হাইপোথিসিস বা এটা ম্যাকিয়াভেলিয়ান ইন্টেলিজেন্স হাইপোথিসিসও বলে। এই কম্পিটিশনের জন্য কিন্তু আমাদের অনেক সুবিধা হয়েছে, আমরা আর্টস, সায়েন্স, টেকনোলজি এই সবগুলো জিনিসে কিন্তু ইনোভেশনের দিক থেকে অনেক বেশি আগাইছে। একজন আরেকজনের সাথে কম্পিট করে করে কিন্তু আমরা অনেক দূর আগাইছি। আবার এতে অসুবিধাও কি হয়েছে, আমাদের মনের মধ্যে কিন্তু হিংসা জন্ম নেয়। যেমন আমরা যদি আমাদের বেস্ট ফ্রেন্ডেরও ইভেন কোনো সাকসেস দেখি, আমরা সেটাতে হিংসা করি। ह्यूमन बिहेवियर के बारे में उस दिन हमने कुछ जाना। दोस्त फेल हो जाए तो दुख होता है, लेकिन दोस्त फर्स्ट आ जाए तो ज्यादा दुख होता है।
একটা প্রিন্সিপালের নাম বলা হয়েছে যার নাম হচ্ছে হ্যান্ডিক্যাপ প্রিন্সিপাল। এটা মানে হচ্ছে কেউ যখন একটা কাজ করতেছে, কোনো অ্যানিমেল হোক, সে একটা কাজ করতেছে, সে কাজটা দেখাইতেছে অন্য কোনো একটা কাজ হাসিল করার উদ্দেশ্যে। যেমন কোন একটা সিংহ যখন গর্জন করে তখন শুধুমাত্র এমনি এমনি সে ডাক দিতেছে না, তার ইচ্ছা হইছে আর এমনি এমনি সে ডাকাডাকি শুরু করছে এমন না। যখন সে এত বড় পরিমাণে গ্রোল করে, এই গ্রোলটা শুধুমাত্র এইসব বড় বড় প্রাণীদের ভিতর থেকেই আসতে পারে, কারণ তাদের দেহের ভিতরে হচ্ছে ক্যাভিটিটা অনেক বড়। তো এই গ্রোলের মাধ্যমে সে কিন্তু তার বড়ত্বটাও প্রচার করে। তেমনি ভাবে আপনি যখন কোনো একটা জায়গায় কোনো জিন্সের প্যান্ট পরে যান, সেটাকে কেন ক্যাজুয়াল ধরা হয়? কারণ জিন্সের প্যান্ট আসলে খুব সহজে প্রত্যেকদিন ধোয়া লাগে না, তো এটার পিছনে কিন্তু তেমন একটা পরিশ্রম দিতে হয় না। এর চেয়ে বরং আপনি যদি কোনো একটা ফর্মাল প্যান্ট পরেন, সেটাকে আপনার ইস্ত্রি করা লাগবে, সেটাকে আপনার নিয়মিত ধোয়া লাগবে, এন্ড ওই কারণে ওই জিনিসটাকে অনেক বেশি মানুষ সম্মান করে জিন্সের প্যান্টের তুলনায়। এটাও হ্যান্ডিক্যাপ প্রিন্সিপালের আন্ডারেই পড়ে। মেটা নর্ম নামে একটা জিনিস আছে। আপনি যখন কোনো চোরকে শাস্তি দেন, যে শাস্তি দিতেছে তার কিন্তু এখানে কোনো বেনিফিট নাই, তবে এইখানে আমরা নতুন করে একটা নর্ম সৃষ্টি করি। আমরা বলি আপনি যদি খারাপকে শাস্তি না দেন, এই কাজটাও একটা শাস্তির যোগ্য অপরাধ। এইভাবে আমরা যে নতুন করে নর্মগুলা ক্রিয়েট করি, এই নর্মগুলাকে বলে হচ্ছে মেটা নর্ম। আমার কোনো ধরনের ইনসেন্টিভ নাই একটা চোরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে, কিন্তু তবুও আমি শাস্তি দিতেছি, কারণ শাস্তি না দেওয়াটা একটা খারাপ কাজ হইতো, ওইটা একটা মেটা নর্মের মধ্যে পড়ে। এই মেটা নর্ম রিলেটেড প্রথম কাজগুলো করছেন হচ্ছে একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট রবার্ট এক্সেলরড। ব্র্যাগিং বা শোয়িং অফ সম্পর্কে বইয়ের মধ্যে যেটা বলা হয়েছে, আমাদের যখন শিকারী সমাজ ছিল তখন ওই সমাজে যারা অনেক বেশি ব্র্যাগ করতো, অর্থাৎ বলতো যে আমি হ্যাঁ আমি তেন, নিজের ঢোল নিজেই পিটাইতো। এই যুগে নিজের ঢোল নিজেকেই পেটাতে হয়, মানে আপনার যে ঢোলটা রয়েছে, আপনার মানে যে ঢোল যদি থাকে আর কি, আপনার যে ঢোলটা রয়েছে সেই ঢোলটা আপনি নিজেই বাজাবেন, হ্যাঁ, অন্য কাউকে বাজাতে দেবেন না। ওদেরকে মানুষ অনেক সন্দেহের চোখে দেখতো, জিজ্ঞেস করতো মানে ওর কেন এটা দরকার হইতেছে। একজন নোবেল প্রাইজ উইনার যদি আইসা বলে যে আমার এই বছর নোবেল প্রাইজ পাওয়া উচিত, সবাই কিন্তু এই কোশ্চেনটা করবে তার এমন কি জরুরি দরকার পড়লো যে সে নিজের থেকে এসে এখানে ঘোষণা দিতেছে তার নোবেল প্রাইজ পাওয়া উচিত। এরকম ব্র্যাগিংকে কিন্তু আমরা সবসময় ডিসকারেজ করি। আমরা কিন্তু যেই মানুষরা শো অফ করে তাদেরকে খারাপ চোখে দেখি, আর যারা হাম্বল, যারা বিনয়ী, যারা হচ্ছে যে কখনো অহংকার করে না, ও এদেরকে আমরা অনেক ভালো চোখে দেখি। আমাদের এই ইনস্টিংক্টটা কিন্তু ঠিক ওই ফরেজার কমিউনিটি থেকেই আসছে, শিকারীদের সমাজের থেকেই আমরা এই ট্রেডটা পাইছি। তবে কিছু ব্যতিক্রমও দেখা যায়, যেমন মুহাম্মদ আলীর মতন বক্সাররা যারা আছে ওরা কিন্তু খুব ব্র্যাগ করতো, আবার ঠিকই মানুষের ভালোবাসাও পাইছে। The man to beat me haven't been born yet. Well, I'll tell Henry Coop if he's watching this show to come to the fight and be ready to fight. Because I'm coming to get you. ওকে, আজকের এই পুরো ডিসকাশনটা হইছে হচ্ছে এলিফ্যান্ট ইন দ্য ব্রেইন নামে একটা ডিটেইলড বই আছে, যেখানে এই পুরো ব্যাপারটাকে ডিসকাস করা হয়েছে, এন্ড এইটা অ্যাকচুয়ালি একটা থিসিসের পার্ট কাজ আমি যতদূর জানি। এটা দেখে খুব ভালো লাগছে যে বাইরে থিসিস থেকে ওরা বেস্ট সেলার বুক পাবলিশ করতেছে, এন্ড এত সহজ ভাষায় জিনিসগুলোকে লিখছে যে বলার বাইরে। তবে আমার কাছে মনে হয়েছে 200 পৃষ্ঠার পরের থেকে জাস্ট ওরা এক্সট্রা এক্সাম্পল দিতে থাকছে, কিন্তু মেইন প্রিন্সিপাল হচ্ছে একই কাহিনীর বারবার এক একটা আলাদা আলাদা এক্সাম্পল দেওয়া শুরু করছে। তো মোটামুটি আলোচনাটা আমি যতটুকু করলাম এর মধ্যে সীমাবদ্ধ। তো এই ছিল আজকের ডিসকাশন। আমি সাধারণত প্রতি বুধবার বিকেল 5টায় ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে আসবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। কাট।